আসসালামু আলাইকুম। বৃষ্টিময় সকালের শুভেচ্ছা সবাইকে। সকালে ঘুম থেকে উঠে যদি দেখেন এরকমভাবে অঝোর ধারায় বৃষ্টি পড়ছে, কেমন লাগবে? অনেক ভালো লাগবে নিশ্চয়ই। আসলে দিনের শুরুতে বৃষ্টি বেশ ভালো লাগে। আলহামদুলিল্লাহ, সকাল থেকে বৃষ্টি হচ্ছিল। তো আজকে ভাবলাম যে সকালবেলা গরুর মাংস আর খিচুড়ি রান্না করি। তো এইজন্য গরুর মাংস নিয়ে নিলাম। তো দেখেন একটু আগে দেখালাম কত বৃষ্টি হচ্ছিল, আর এখনই বৃষ্টি নাই। মানে চলে গেছে, থেমে গেছে বৃষ্টি। এই যে এখন গরুর মাংসটা বসাবো, এই জন্য যে মশলা দিয়ে নিলাম, শুকনো মশলাগুলো তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে একটু ভেজে নেব। আমার ইয়ার লবঙ্গ দেওয়ার কথা মনে ছিল না, সেটা পরে অ্যাড করে দিয়েছি। এবার পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে একটু ভালো করে ভেজে নিব। পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে গেলে তারপরে হচ্ছে আদা বাটা, রসুন বাটা, যেসব মশলা দিতে হয় ওগুলো দিব। তো তার আগে একটু লবণ দিয়ে নিলাম। পেঁয়াজ ভাজার সময় একটু লবণ দিয়ে নিলে পেঁয়াজটা দ্রুত নরম হয়ে যায়, আর ভাজাটাও তাড়াতাড়ি হয়। একটু আদা বাটা, একটু রসুন বাটা, একটু জিরা বাটা, পরিমাণ মতো যেটুকু প্রয়োজন দিয়ে দিলাম। যেহেতু মাংস প্রায় 3 কেজির মতো মাংস ছিল, তো ওই অনুযায়ী দিতে হবে। আসলে ভাবছিলাম যে সকালে খিচুড়ি রান্না করলে গরুর মাংসটা যদি বেশি করে রান্না করা হয়, তাহলে দুপুরবেলা আর অন্য কোনো কিছু মানে সেরকম রান্না না করলেও হবে। তো এই জন্য একটু বেশি করে মাংসটা রান্না করছিলাম। আর হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে মশলাটা কষিয়ে নেব। তো আজকে সকাল থেকে যে ঘুম থেকে ওঠার পর যখন দেখলাম যে বৃষ্টি, মনটা সত্যিই খুব ভালো হয়ে গেল। কিন্তু একটু পর আবার দেখলাম বৃষ্টি থেমে গেছে, এরপর আবার গরম শুরু হয়ে গেল। আবার একটু পর আবার দেখি বৃষ্টি হয়, আবার একটু পর মানে বৃষ্টি থেমে যায়। মানে কী জানি হচ্ছিল আজকে সারাটা দিন। এই যে গরু মাংস রান্না শেষ, একদম গরম গরম ধোঁয়া উঠছে দেখা যাচ্ছে। আর এই যে বাহিরের দিকে দেখেন, মানে বৃষ্টি যে হলো একটু আগে, বোঝার কোনো উপায় আছে? কি রোদ উঠে গেছে, মনেই হচ্ছে না যে কোনো বৃষ্টি হয়েছে। মানে এরকমই চলছে আজকে সারাটা দিন। মানে কেমন যেন একটা গরম, আবার একটু ঠান্ডা এরকম। তো এই যে এখন খিচুড়িটা বসাবো। তো এই জন্য খিচুড়ি আসলে রান্না তো সব একই নিয়মে, যেগুলো মশলা জাতীয় খাবার সেগুলো আগে প্রথমে যে শুকনো মশলাগুলো দিয়ে একটু ভেজে নিয়ে তারপর পেঁয়াজ বাটা মশলা দিয়ে তারপর আবার হচ্ছে হলুদ মরিচের গুঁড়ো দিয়ে কষিয়ে নেওয়া, মানে প্রসেসিংটা আসলে সেম থাকে। তো এই জন্য খিচুড়িটা বসিয়ে নেব। এই জন্য খিচুড়ির জন্য যে পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে তারপরে হচ্ছে মশলাগুলো দিয়ে দেব। তো এই যে পেঁয়াজ আসলে আমার আরেকটু দেওয়া উচিত ছিল, কিন্তু ওই যে অলসতা করে আর কাটিনি। তো ওই যে একটু আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা দিয়ে একটু হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ এগুলো দিয়ে একটু কষিয়ে নিলাম মশলাটা। এবার হচ্ছে মসুরের ডাল আর চাল আগে থেকে ধুয়ে রাখা ছিল, ওটা দিয়ে দিলাম। এবার ডালটা একটু মশলার সাথে একটু ভালো করে ভেজে নেব। না ভাজলে না একটা কাঁচা একটা গন্ধ চলে আসে, এই জন্য একটু ভালো করে ভেজে নিয়ে এবার পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। যেহেতু ভাতের চাল দিয়ে, মানে সিদ্ধ চাল যেটা আমরা খাই, ওটা দিয়ে খিচুড়ি রান্না করছি, এই জন্য পানির পরিমাণটা একটু বেশি লাগবে। এই যে আমার খিচুড়ি কিন্তু হয়ে গেছে। আর ওই যে তখন গরুর মাংস রান্না করলাম, এটা হচ্ছে গরুর মাংসের লুকটা। সুন্দর লাগছে না দেখতে? অনেক লোভনীয় লাগছে। তো ওই যে রান্না করতে করতে হুট করে আবার রুমে চলে আসলাম। এসে দেখি যে আয়ান আর জায়ান দুই ভাই মানে খেলাধুলা করছে। আসলে আয়ান অনেক দিন ছিল না বাসায়, ওর দাদার বাড়িতে গেছিলো, আবার ওর চাচুর বাড়িতে ছিল। তো ওইভাবে ওরা অনেক মিস করেছে ওকে। আসার পরে এরা একটু সময় পেলেই না ফাঁকি ফোকরে খেলাধুলা করে নিচ্ছিল। তো কিছুক্ষণ দেখছিলাম যে বাচ্চারা কত ইনোসেন্ট হয়, তাই না? এই সময়ের জীবনটা মনে হয় অনেকই ভালো। কোনো দায়িত্ব থাকে না, কোনো কর্তব্য থাকে না, কোনো চিন্তা থাকে না, ভাবনা থাকে না। নির্ভাবনায় ওদের সময়গুলো কাটে। আর যত ঝামেলা শুরু হয় বড় হয়ে গেলেই। তো এই তো একটু দেখলাম, দেখে আবার যে রান্নাঘরে ব্যাক করব। চিংড়ি মাছ ভুনা করব। এই জন্য চিংড়ি মাছের যে রগটা ফেলে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। সামনের সাইডের মাথা থেকে ওটুকু পরিষ্কার করেছে, পিছনের লেজটুকু রেখে দিয়েছি। আমি এভাবেই চিংড়ি মাছটা পরিষ্কার করি। তো আজকে যেহেতু সকালবেলা হচ্ছে খিচুড়ির সাথে গরু মাংস ছিল, আর বেশি করে গরু মাংস রান্না করা হয়েছিল দুপুরের জন্য, এই জন্য তেমন কিছু আর রান্না করিনি। সাথে একটা
চিংড়ি মাছের তরকারি রান্না করে নিচ্ছি। তাহলে গরুর মাংস, চিংড়ি মাছ আর কালকের একটু ভর্তা ছিল, আলু ভর্তা ছিল, তো এগুলো দিয়ে আজকে দুপুরবেলা হয়ে যাবে। এই জন্য এই যে মশলা কষিয়ে নিলাম চিংড়ি মাছ। আসলে যে বললাম না যে রান্নার প্রসেসিং কিন্তু সবগুলো রান্নার মোটামুটি সেম, হ্যাঁ। তো ওই জন্য এরকম করে মানে মশলাটা কষিয়ে নিলাম, নিয়ে হচ্ছে এই যে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম, একটু হালকা কষিয়ে নিলাম, নিয়ে এবারে যে পানি দিয়ে দিলাম। আসলে চিংড়ি মাছ আবার বেশিক্ষণ রান্না করা যায় না, বেশিক্ষণ রান্না করলে চিংড়ি মাছ একদম শক্ত হয়ে যায়, ওটা আবার খেতে ভালো লাগে না। আর আমাদের ছাদ বাগানে কিছু যে পুঁই শাকের পাতা হয়েছিল, কয়েকটা কলমি শাকের পাতা ছিল, কয়েকটা লাউ শাকের, তো ওটাই আমি আবার কিছু তুলে নিয়ে আসলাম, নিয়ে উপরে একটু দিয়ে দিলাম। আমার আবার এটা খুব ভালো লাগে, তরকারিতে হালকা 2-4টা পাতা দিলে মানে খেতে আমার কেন জানি খুবই মজা লাগে। আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এবার এই যে বেড়ে নিচ্ছি, এই যে চিংড়ি মাছের লুকটা, ওফ অনেক সুন্দর লাগছে দেখতে। ধোয়া উঠছে। তো আজকে ব্লগটা এই পর্যন্তই থাক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।